আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আগের দিনে যে ভিডিওতে বীজগুলো দেখেছিলাম সেটাই আজকে লাগাবো, তাই এখানে ক্যারেটের মাটিগুলো ঢেলে নিলাম। আর ঢালতেই দেখো এই জিনিসটা, অবশ্য আমি এতে অভ্যস্ত, কারণ মাঝে মাঝে এই গাছের মাটি খুললে দেখা যায় এগুলো। আর মানে বাগানিরা এসবে অভ্যস্ত, আশা করি তাদেরটা মানে ফেস করতে না, যেহেতু আমি গ্রামের মেয়ে, তো আমার জন্য এসব কিছুই না। তবে এগুলো ফেলতে আমার একটু মানে অস্বস্তি হচ্ছিলো, যাই হোক। আর এই মাটিগুলো গুঁড়ো করে নেওয়ার পর আমি এখানে উপরে গোবর দিয়ে দিলাম, আর এখানে একটু ক্ষেতের মতো ডিজাইন করেছি। যাই হোক, দুপাশে দুটো বীজ লাগাবো, আর এক পাশে ক্যাপসিকাম এবং এক পাশে মরিচের বীজ লাগাবো, তাই মাঝখানটা একটু খালি রাখলাম। আর এই যে দেখো, এই প্যাকেটগুলো ছিটতে ছোটো ছোটো দুটো প্যাকেট বেরোলো। আর আমার হাতের অবস্থাতে একটু স্কিপ করো, মাটি ধরেছি তো তাই হাতটা এরকম হয়ে আছে। আর আমি বীজগুলো লাগিয়ে দেওয়ার পর মাঝখানে আমি অন্য একটা বীজ লাগিয়েছি, যেগুলোর ভিডিও করতে পারি। আজকের মতো এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।